আমি বিকেল থেকে সন্ধ্যা হতে দেখেছি রোজ একা, কোথাও একটা যেতে ইচ্ছা করে, যেতে পারি না। পাখিরা ডাকে, ওরা তাড়ায় থাকে ঘরে ফেরার, পেরারি মোটর বাইক ধুলো উড়িয়ে চলে যায় দূরে সশব্দে। আমি দেখেছি গ্রামের আল ধরে হেঁটে চলা কিশোরীকে লাল আকাশ দেখে শিউরে উঠতে। কংক্রিটের জঙ্গলের ভিতর মিথ্যে কথার গাথা ইটের ছাদে, আবার সেই তুমি দুহাত তুলে ভিজছ বিকেলের বৃষ্টি হলে। আমি দেখেছি হঠাৎ হাওয়ায় খুব জোরে জানলাটা খুলে গেলে, রেডিও ট্রানজিস্টারে তখন এই পথ যদি না শেষ হয়, বহু দূরে চাপা পড়ে আছে, ঢেউয়ের শব্দে কান জড়িয়ে যায় বারবার, হাওয়ায় ভেসে আসে চেনা তুমি। আমি শুনেছি একটা গোটা সিগারেট উড়িয়েছি, উড়িয়ে দিয়েছি সব শেষে আমি একা। বিকেল থেকে সন্ধ্যা হতে দেখেছি বারবার প্রতিদিন, চেনা গানের সুরে গুলিয়ে গেছে সোনাগোনা, তোমার টিপ তোমার হাসি ওরা আলাদা, আমার নাকে চোখে সারা শরীরে ছেয়ে গেছে সুখ। এখনো এই শহরের বয়স বেড়ে চলে সময়ের সাথে, কাশীমিত্র ঘাটের ধোয়ায় ম্লান হয় সূর্য, লঞ্চের আলো শঙ্খের আওয়াজ এসে বলে যায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি বসে আছি, সকালের সব তেজ কেমন ফিকে, নিশ্চল শরীর কোলাহল থেকে অনেক দূরে, তোমার খুব কাছাকাছি বসে আছি আমি, আর বিকেল ক্রমে ব্যাকুল হয় সন্ধ্যার প্রেমে। কংক্রিটের প্রেমে কবিতাটা লিখেছিলাম বেশ কিছুদিন আগে, বিকেলের একাকিত্ব বিকেলের নিঃসঙ্গতাকে নিয়েই কবিতাটা বিশেষত লেখা। তার উপরে আমি পাঠে বিশেষ অভ্যস্ত নই, তাই প্রথমবার চেষ্টা করলাম অনুভূতিগুলোকে আপনাদের সাথে শেয়ার করার।